হ্যালো, আসসালামু আলাইকুম। স্টার অটো থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমরা আজকে এই রয়্যাল সেলুন ক্রাউন গাড়িটার আপনার হাইব্রিড ব্যাটারি রিপ্লেসমেন্ট করতেছি। এই গাড়িটা 2500 সিসির একটা গাড়ি, যে গাড়িটা হাইব্রিডে চলে। গাড়িটার ভিতরটা খুবই সুন্দর এবং নতুনের মতন। তো আমরা এই গাড়িটার আজকে হাইব্রিড ব্যাটারি রিপ্লেসমেন্ট করতেছি। তো এই গাড়ির ব্যাটারিটা আপনার এই ব্যাকডালা মানে পিছনের সাইডটায় থাকে। আপনাদেরকে যদি দেখাই, খুবই সুন্দর এবং লাক্সারিয়াস একটা গাড়ি, যেটা হলো রয়্যাল সেলুন ক্রাউন। তো এই গাড়ির ব্যাটারিটা আমরা আজকে আমাদের সার্ভিস সেন্টারে রিপ্লেসমেন্ট করতেছি। খুবই ক্রিটিক্যাল একটা হাইব্রিড ব্যাটারি। তো আমরা এই কাজগুলো যেহেতু প্রত্যেক দিনই করে থাকি, তো আপনাদের যাদের এই ধরনের রয়্যাল সেলুন ক্রাউন গাড়ি আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। হাইব্রিড ব্যাটারি রিলেটেড যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি একটা গ্যারান্টেড সমাধান পাবেন। কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে হাইব্রিড ব্যাটারি আছে, যা দিয়ে আপনাদেরকে আমরা একটা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। যাদের এই ধরনের রয়্যাল সেলুন ক্রাউন গাড়ি আছে, যারা হাইব্রিড ব্যাটারির সমস্যা নিয়ে গাড়িটা চালাইতেছেন, তারা আসলে চালাবেন না। একটা সমস্যা আর একটা সমস্যা সৃষ্টি করবে। তো আপনাদের যাদের এই ধরনের গাড়ি আছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন গাড়িটা ঠিক করে নিতে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে একটা সেবা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।